একটি সবুজ শ্যামল গ্রামে বাস করত এক সৎ ও পরিশ্রমী চাষি। তার একমাত্র মেয়ে ছিল ময়না, অপূর্ব সুন্দরী, শান্ত স্বভাবের আর অত্যন্ত গুণবতী। একদিন চাষি প্রতিদিনের মতো সকালে হাল চাষ করে মেয়েকে নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ তাদের সামনে গর্জে উঠল এক বিশাল সিংহ। সিংহটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এল। চাষি ভয় পেলেও মেয়ের সামনে নিজেকে শান্ত রাখার চেষ্টা। এই চাষি, আমি এই জঙ্গলের রাজা। আমি বহু দূর থেকে এসেছি তোমার কন্যার সৌন্দর্যের কথা শুনে। আমি তাকে বিয়ে করতে চাই। এই মুহূর্তেই আমাকে রাজি হতে হবে। চাষির তো মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। সিংহ যদি রেগে যায় তাহলে মেয়ে তো বাঁচবেই না, সে নিজেও শেষে শেষ হয়ে যাবে। কিন্তু চাষির মাথা ঠান্ডা। ভাবলো, জোর করে যদি না বলি তাহলে সময় পাওয়া যাবে না, আর যদি একটু বুদ্ধি খাটানো যায় তাহলে এর হাত থেকে নিস্তার পাওয়া সম্ভব। চাষি শান্তভাবে বলল, মহারাজ, আপনার মতো একজন সাহসী প্রাণীর জন্য আমার মেয়ের একটা পাত্র পাওয়া সে তো সৌভাগ্যের ব্যাপার। একটা সমস্যা আছে। সমস্যা? কিসের সমস্যা? আমার মেয়ে আপনাকে দেখে একটু ভয় পায়, বিশেষ করে আপনার ওই ভয়ঙ্কর দাঁত আর ওই বড় বড় নখ দেখে। আপনি যদি সত্যি তাকে ভালোবাসেন তাহলে আপনি ওইগুলো কেটে ফেলবেন, তা না হলে সে আপনাকে কিন্তু গ্রহণ করবে না। সিংহ কিছুক্ষণ চুপ করে থাকল। গর্জে ওঠার বদলে মুখে একটা মায়াময় হাসি ফুটল। আমি যদি দাঁত নখ ছাড়া তোমার মেয়েকে পেতে পারি তবে আমি তাই করব। ভালোবাসার জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি। এরপর সিংহ জঙ্গলের ভিতরে ফিরে গেল। এক দন্ত চিকিৎসক বানরের সাহায্যে দাঁতটা ফেলে দিল, আর একটি উলু নামের শেয়ালের সাহায্যে নিজের বিশাল নখ কেটে ফেলল। 3 দিন পর সাজগোজ করে গলায় ফুলের মালা পরে সিংহ এলো চাষির বাড়ির সামনে। ওহে চাষি, আমি আমার সমস্ত দাঁত ও নখ কেটে ফেলেছি। এখন তো আমাকে তোমার জামাই হিসেবে গ্রহণ করতে হবে, তাই তো? চাষি এবার গলাও চড়িয়ে গ্রামের লোকজনকে ডাকলো। ওরে গ্রামবাসীরা, সবাই এসো, এই সিংহ বিয়ে করতে এসেছে। তবে এখন আর ওর কিন্তু দাঁত ও নখ কিছুই নেই। গ্রামবাসীরা লাঠি বর্ষা কাস্তে নিয়ে ছুটে এলো। সিংহ আশেপাশে তাকিয়ে বুঝলো সে মস্ত বড় ভুল করেছে। এত বড় সিংহ এখন দাঁত চোখ ছাড়া, এখন এটা একটা বড় বিড়াল। ধরো ধরো ধরো, তাড়িয়ে দাও, ও যেন আর কখনো গ্রামে ফিরে না আসে। সব লোক মিলে সিংহকে জঙ্গলের বাইরে তাড়িয়ে দিল। অপমানিত, লাঞ্ছিত আর চাষির বুদ্ধির কাছে পরাজিত হলো সে।